পাঁচই শাওয়াল এগারোশো সত্তর হিজড়ি তেইশে জুন সতেরোশো সাতান্ন বৃহস্পতিবার পলাশির প্রান্তরে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতায় নামমাত্র যুদ্ধে পরাজিত হলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যার পর পরিবারের উপর নেমে আসে নিষ্ঠুর নির্যাতন। মির্জাফর পুত্র মিরনের নির্দেশে তাদের পাঠিয়ে দেয়া হয় এক সময়কার সুবেহ বাংলার রাজধানী ঢাকায়। কেমন ছিল সেই ঢাকা, এই পটভূমি নিয়ে রচিত ধারাবাহিক কাহিনীচিত্র জিন্দাবাহার। কাপড় ধরে কোথায় যাইছো? অহন তো নিজের ইচ্ছা মতো কাপড় বিক্রি করবো পারি না, অহন ইংরেজ গো দিতে হয়। ক্যাপ্টেন স্টিনটন আপকে বুলায়। ও কি করে আমাকে বুলায়? আমি এখানকার নায়েবে নাজিম। যাও ওকে এখানে আসতে বলো। জো বিহার সে আয়ে হ্যায় আপকে সাথ ও খিদমতগার ভি নেই হ্যায় অর অর উসকো আপনি বিবি বানা দিয়া। মুঝে নেহি রহনা হ্যায় ইয়াহা। বলটা দেন না। बेंगलोर से टाया दी तो मुर्शिदाबाद में इतना फूल नहीं है। कंपनी अथॉरिटी কাছে আসবে না। আপনারা আপনাদের দেওয়ানি পেয়েছেন নবাবের কাছ থেকে, আর নায়েবে নাজিম তো নবাবেরই দেওয়া পদ। হুকুম কিজিয়ে। ক্লাইভ কো এক খত ভেজ দো। আপকা জবানে সে মে খত লিখ দেঙ্গে। কোই বেঈমানি নহীঁ করেগা। क्या बोला है बेगम साहब, ये इंग्लिश आदमी बहुत बदतमीज ब्याद होती है। मुझको कैसे बोला, उधर जाएंगे। पटना में चले जाने चाहिए था। अब सुनिए, आपने उना के पटना तक शादी करे नहीं ऐसे चल, तो उसे अकुन कुताई जाबे, कैसे जाबे? उन्हीं तो अकुन बोल चाहे उन्हीं सुन्दरी साहब के साथ देखा कर बे। तो जाने दो। हुजूर, इतने की ठीक हो बे हुजूर, बदनामी हुई बे। वो तो बेईमान। बेईमान कैसे? नहीं, मैं उनको आज रात ही वहां पर भेज देंगे। सब बेगम साहेब आछाड़ा लखनऊर भाईजी के क्यों पसंद करना हुजू? मैं उसके शादी करूंगा, वो मेरा बीबी होगा, तब क्या करेगा लोग? ঠিক আছে, আপনার যা মর্জি হয় তাই করবেন, লেকিন একটু দেখবেন বুঝুন। কি ব্যাপার, গানা বন্ধ কিউ? চলা গিয়া তুমি তো অনেক গিলেছো দেখছি। থোড়া না অনেক গিলেছো হয়েছে। তুমি এখন ঘরে যাও। যাও ঘরে যাও। এদিকে কৃষ্ণবেশ। গাড়িতে বসে যাও।
सोचा गाड़ी दे एक टका है दू मोल कम एक टका है 30 kg और ईट मिस्त्री मासिक 3 टका एडार दाम जा अच्छे ठीक जा बुलिया गेलाम तय चल बे ठीक अच्छे बाबू एक टा आरजी आछिला के आरजे सकल सकल आसी आपुनी मानक एटे बाजार रा मूल्य नियंत्रण करी छंती कोनो असुविधा अच्छे ना ना असुविधा किछु होइला ना नोबाबी आमले ए नियम परिचालित होइता एखन तो कंपनी आमल आमरा एकटो व्यवसाय वाणिज्य रो सुविधा ना पाइबो देखो अमर पदेर नाम की आछे अपनार पद तो शहर बाबू शायस्ता खान अमल थेका आमी एई काज करी आछि इंग्रज साहेबरा आछे तादेर एखाने बराबर शरीफ आदमी आछे हम शरीफ आदमी है हम कोनो काज परिवर्तन करते पारबो जा बोलिया जाइबो हमार काज आमी करिया जाइबो ठीक आछे तोमरा से काज मानिया चलिबा तो वो एकटु कृपा दृष्टि हमर दिके राखिबो बाबू अच्छा अच्छा हम कतवाली से साथ बात करेंगे दिन कल पड़ी নায়েবে নাসিম আপনি নাকি আমাকে পাটনায় পাঠিয়ে দেবেন হ্যাঁ এরকম হুকুম তো আমি করেছি আমি পাটনায় যাব না যে ঘর আমি ভেঙে এসেছি সে ঘরে আমি ফিরে যাব না এ বাড়িতে তুমি হুকুম করার কে তুমি কি তোমার ইচ্ছা মতো করবে আমার সাথে যারা পাটনা থেকে এসেছে তাদের থাকার ভালো জায়গা তো চাই দাসী বাদী তাদের ভালো থাকার জায়গা তো চাই তারা পাটনায় আমিরের বাড়িতে থেকেছে নায়েবে নাজিমের বাড়ির আঙ্গিনায় তো তারা থাকতে পারে না ও এবার এই সমস্যার কথা তো আমাকে বলবে
তুমি হুকুম করো। গুস্তাকে মাফ কিজিয়ে হুজুর, কোতোয়ালি জামা জরুরি কাজ আছে, এ বিষয়ে আমি পরে কথা বলব। ये क्या हो रहा है? ये घर हम छोड़ के नहीं जाएंगे। पाटना की बीवी उस सुबह से बहुत गोलमाल कर रहे हैं। सुना है वो उमरा के खानदान से है? ये कौन सी खानदान है? बीवी साहब, मैं छोटा आदमी, मैं क्या जानता। नायब नाजिम को बोलो जल्दी फैसला करते, नहीं तो आज रात हम महफिल में नहीं जाएंगे। खुश नबीस। बीबी साहिबा, निकाह की इंतजाम कितनी दूर? मैं जानता नहीं बीबी साहिबा। महफिल के पहले ही मुझे बताना। जो भी भला बुरा है खुदा जानता है। From Fort William, sir. This is what I've been waiting for. My dear John. Sir. Get the paper. It's time to hunt. Sir. By the grace of Almighty, सलाम हुजूर, सलाम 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 सलाम। मिस्टर रॉस, क्या हो रहा है? ओह मिस्टर कोतवाल, वी आर रिक्रूटिंग सम सोल्जर। ईस्ट इंडिया कंपनी एखान थेके किछु सैन्य नियोग करितेछे। सो हाउ आर यू टुडे? हुजूर भालो आछे। फाइन, थैंक यू, नाइस टू मीट यू, फॉलो मी, लेट्स गो। হুজুর, ইংরেজরা তো সৈন্য বাহিনী নিয়োগ করতেছে। আমাগো নয়ের বাহিনীর কি হইব? ইংরেজরা তো বাহিনী আছে, ওরা তো নিয়োগ করবেই। এটা কি কোন বাংলা তো নিয়েই নিছে, নবাব নাই। নবাব নাই? বেকুফ, কে বলে নবাব নাই? নবাব মির্জাফর আলী খা আছেন, শাহজাদা মিরন আছেন। হুজুর,
বাজারে মাল সামানের দাম যেভাবে হুড় হুড় করে বাড়তেছে, মানুষজন তো না খায় মরব। মশলাপাতির দাম তো বহুত বেড়ে গেছে, খালি বাড়ছে কি, বাজারে তো পাওয়াই যেতেছে না। আবার ওই জায়গায় চাল ডালের দামও বাড়া, ইংরেজ সাহেবেরা তো বাজার থেকে পুরা মাল সামাল খালি করে থেইরা ওই হাজারি নৌকার মধ্যে উঠাই দিতেছে, কলকাতা পাঠাই দিতেছে। কলকাতা তো এরাও গেছে তাই না? এ তো কই নয়া বাদ নেই না, যেভাবে লয়ে যেতেছে হুজুর, এইভাবে এত মাল গেলে তো আমি দেশে দুর্ভিক্ষ লেগে যাবো। আরে ঘামড়াবাদ ঘামড়াবাদ, বেঠে বেঠে হুজুর, একটু তো ঘাবড়ানি আহেই, মহল্লায় থাকি তো সর্দারি করি, মানুষজন আহে পরেশান হইতেছে, নানান কথা জিগায়, আবার কালকা পঞ্চায়েত আছে, এই পঞ্চায়েতে কি কমু কি জবাব দেবো বুঝা পড়তেছে না। ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, দেখেগা হাম দেখেগা, তুম অভি যাও। আলি খবর বলো। খবর তো আচ্ছা নেই, বাজারে দেখলাম ইংরেজি লোক নোটিশ দিলে, তারা ইংরেজ সৈন্যবাহিনীতে আরো লোক চায়, নবাবের সৈন্যবাহিনী তো আছে, আবার লোক কেন নিয়েছে কিছুই বুঝতে পারলাম না। এক কাজ করো, সিনজিনকে বলাও। ঠিক আছে, আর লুৎফা নবাব কা বেগম রোনা রোনা রোনা। তিনদিনকে বলো জরুরি খবর। ঠিক আছে হুজুর, আমি নিজেই সুইন্টনের কাছে যাচ্ছি। যাও, ও তো দেওয়ান বন গয়া, লেকিন ইয়াদ রাখো নায়েব নাজিম মে হুঁ। রাস্তে সে হট যাও, দরওয়াজা খোল দো। বেগম পর, আপনি আমার কথা শুনুন। ক্যা তু কন হে রে, তু বলেগা অর মে শুনুঙ্গি? আমরা সেভাবে বলিনি বেগম পর। না তো কেসে বলা তুনে? হ্যাঁ আমরা পারবো না, আপনার বাইরে যাওয়ার অনুমতি নেই। মুঝে ইজাজত লাগে কি इस दरवाजे के बाहर जाने के लिए मुझे इजाजत लगेगी? मेरे प्यारे शौहर इस ढाका का नसीम थे और मुझे इस ढाका में घूमने के लिए इजाजत लगेगा? इतनी बड़ी हिम्मत! अमरा तो शुद्ध हुक्मेर गुलाम मालकिन। किसका हुक्म? मैं नवाजिश खान का बेगम, अली बर्दी अली खान का बेटी नवाबजादी, मेरा हुकुम नहीं मानोगी? खोल दो मैंने बोला। गुलाम के माफ कर बेन मालिकिन, हमें बार बोलो। हाँ गुलाम तो तू है, लेकिन किसका गुलाम? बेईमान का, तुम लोगों का कोई ईमान नहीं। जी एक बार इस दरवाजा खोल दो, फिर देखो कैसे जानते हैं मुझे इस ढाका का लोगों ने। खोल दो। जी नहीं मालिकिन। अगर मैंने बोला ना, उन लोगों ने तुम लोगों को टुकड़े टुकड़े कर देगा। जी जी अब
अभी तुम लोग मेरे दरवाजा खोल दो, रास्ते से हट जाओ। कुत्ते, हरमखोर, बेईमान, मेरे बात नहीं सुन। हुजूर, ये अंबारी तामक, बहुत खूब सुनेছি কলকাতায় ইংরেজ বাবুরাও এই তামাকের ভক্ত হচ্ছে। তামাকটা ভালো, কিন্তু কেমন একটা গরিব গরিব স্বাদ। গরিব স্বাদ ও তুমি বুঝবে না, অবশ্য সব বুঝলেও সমস্যা। সালাম হুজুর। কি খবর? ঘোষের বেগম সাহেবা খুব ঝামেলা করছে, কোনোভাবেই সামলানো যাচ্ছে না। কি সমস্যা করে, কি চাইছে? শহরে আসতে চায়, নায়েবে নাজিমের সাথে দেখা করতে চায়। আচ্ছা যাও তুমি। হুজুর, এই ঘোষেটি বেগমের সাথে বার বার দেখা সাক্ষাৎ করা সুন্দিন সাহেব ভালো চোখে দেখছেন না। তো এখন কি করবেন? আমি কিছুই করব না, করবে তুমি। তুমি জিঞ্জিরে পাঠাতে যাবে, এখানে গিয়ে বসিল বেগুন সঙ্গে দেখা করবে। ম্যা কিউ? হ্যাঁ তুম। হ্যালো কোটওয়াল আলিকা। আরে রসাহেব, কোথায় চলে যাচ্ছ? আমি তো যাচ্ছি ওই জিঞ্জিরা প্রাসাদ, তুমি কোথায় যাও? নোওয়্যার, কোথাও নই। তাহলে চলো আমার সাথে জিঞ্জিরা প্রাসাদ। ভাই, ওইখানে গিয়ে আমার কি কাম? ওখানে না গেলে কিভাবে বুঝবে তোমার কি কাম? চলো। সিরিয়াসলি? হ্যাঁ, লেটস গো।